सुप्रिय दर्शक हग ग्रीन वाल चैने अपन जाना स्वागत हमारे गाचर छवि देखे बुझते एटी कौन गाचर वीडियो कर ठीक धरे एक शिवली फुलर गाच एवं गाचटी अवश्य हमार बारो मासी फुल कारण एखन जुलाई मासेर थार्ड उइक चलछे अथच आपनारा देखते पाच्छेन गाछे फुल आछे तबे एखन सेरकम भावे फुल नेई तो एई गाछटी प्रकृतपक्षे प्रचुर हारे फुल देय सेटा होच्छे आपनार शरत एबं हेमंतकाल तो एई शरत एबं हेमंते प्रचुर परिमाणे फुल दिलेओ कम बेशि एटा सारा बछरई फुल दिये थाके एई फुलेर मिष्टि सुगन्ध आमादेर सकलेरई जाना आर छोटोबेलाय शिवली फुलेर गाछेर तलाय फुल करार अभिज्ञता आमादेर कम बेशी सबारई रयेछे एर मिष्टि सुगन्ध एतटाई मानुषके सुमोहित करे जे इंदोनेशियार मतन देशे एई फुलटी जातीय फुल हिसाबे चिह्नित होयेछे एई फुल प्रचुर हारे पेते होले आपनाके এই সময় থেকেই কিন্তু এর পরিচর্যা শুরু করে দিতে হবে তো এর পরিচর্যা কিভাবে করবেন সেটা আমি ধাপে ধাপে আপনাদেরকে আলোচনা করব তো চলুন সেই দিকতে নিয়ে আলোচনা করা যাক তো প্রথমেই আমি আলোচনা শুরু করব এর টব নিয়ে আমার অবশ্য যদিও এই টবটি একটা কুইডিটারের ড্রামে রয়েছে তো গাছ যদি ছোট হয় तो अवश्य छोटो टब व्यवहार करबें आठ थेके दस इंची किन्तु गाच जदि बड़ो हय ताहले किन्तु एर जोन्नो जतो बेशी बड़ो टब तैरी करबें ठीक ततटाई भालो स्टिक कोडेक्स देखे बुझते पारछेन एई गाछेर बयस दस बछरेर बेशी कारण किन्तु टब टबे करा सम्भव हतो ना काजे आपनारा देखतेओ पाच्छेन जे एखाने प्रचुर परिमाणे हार्ड प्रूनिं करे मात्र दुटी शाखाके आमि एखाने रेखेछि ताई आमि एटाके टबे करबो बोलेई एके पुनिंग करे चार थेके पाँच फिट बा मैक्सिमाम छ फिटर बेसि कोनो अवस्था करबें ना कारण होच्छे ए गाछ टबे बेसि बड़ो करले रूट बर्न होबे एवं ठीक मतो फुल पाबेन ना एर फले तो एबार चले आसबो आमी माटिर कथा माटिर कथा जदि बोली ताहले अवश्य 40% नेबेन माटी कोकोपीट नेबेन 10% कम्पोस्ट नेबेन 30% बाली नेबेन 20% संगे अवश्य हाड़ गुड़ो ए निमखोल मिसिए गाछटा प्रति बचर फेब्रुआरी मास नागाद रिपोर्टिंग करबें फेब्रुआरी मासे यथासम्भव आपनी हार्ड प्रूनिंग कर हार्ड प्रूनिंग ना कर ले गाछेर शाखा सेरकम बाड़बे ना और शाखा जदि बेशी बाड़ाते ना पारें ताहले फुलेर संख्याटा अनेकटा कमे जाबे चले आसबो जलेर खबर जलेर कथा जदि बोलते जाइ ताहले गाछ प्रचुर परिमाणे जल खाय মানে এরকম মানে খরার দিনে দিনে দুবার অবশ্যই লাগবে গাছের যত আয়তন বাড়বে তত বেশি জল বেশি লাগবে প্রচুর জল খায় কারণ এর বাষ্পমোচনের হারটা এতটাই বেশি যে আপনি পাশাপাশি দুটো গাছকে অন্য অন্য জাতের গাছ রেখে আপনি বুঝতে পারবেন একে দুবার না জল দিলে মাটি শুকিয়ে যায় এবার যদি বলি একে রাখবেন কোথায় অবশ্যই শিউলি গাছ প্রচুর রোদ পছন্দ করে তাই রোদযুক্ত জায়গাতে একে রাখবেন फुल कम बेसि बारो मास ही दीते थे तई एर परिचर्याओ किन्तु बारो मास ही आपके करते आसि बर्षार आगे आपनी कि करबें जदिओ भोर बेला फुल कुड़ानो अभिज्ञता आगे ही सबार ही कम बेसि अभिज्ञता रही है से दृश्य देखते हम आपके किन्तु एखनी गाछेर परिचर्या करते हैं गाछेर परिचर्या एखन किभावे करबें सेटाई आमी एबार बोलबो प्रथम अपना कि करते हैं जेहेतु एखे प्रचुर शेकड़ देखा जा शेकड़े खूब एक ना कर आघात ना दिए बेस किछुटा माटी के एखान तुले नेबें जतटा सम्भव है तुले नेबें तो संग्रह करे तो तुले निलाम बाली गार्डन सोयल आर कि आर नियेछी किछुटा कोकोपीट एखाने অল্প করে মেশানো ছিল আমার একটা জায়গাতে ওখান থেকে নিয়েছি তার সঙ্গে কিছুটা বালি আর গার্ডেন সয়েল আমি এখানে এ করলাম মিশালাম তো এর সঙ্গে কিন্তু আপনাকে আর কিছু মিশাতে হবে সেটা হচ্ছে কিছু জৈব খাবার মিশাতে হবে তো জৈব খাবার বলতে আমি কি কি নিয়েছি এখানে একটু বেশি কোকোপিট নিয়েছি
এটা আছে ভার্মি কম্পোস্ট আর এটা গোবর সার। ভার্মি কম্পোস্ট এবং গোবর সারের মধ্যে যে কোনো একটা নিলেই হতো, মানে দুটোই আছে, তাই আমি অল্প অল্প দুটোই দিলাম। এখানে একটু নিম খোল নিয়েছি এক চামচ, আর হাড় গুঁড়ো নিয়েছি আপনার এক মুঠো, আর শিং কুচি। তো এইটাকে আমি এখানে দিয়ে দিলাম। এটা খাবার নিতেই হবে, যেহেতু আমার এটা বারোমাসি গাছ। যদি বারোমাসি না হয় তাহলে কিন্তু এখন পটাস বা ডিএপি দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমার এখন পটাস এবং ডিএপি দিতেই হবে। সেটা হচ্ছে যে ফুল দিচ্ছেই যেহেতু অল্প বিস্তর, আর অ্যাপসম সল দিয়ে গাছকে আমি একেবারে সবুজ করে রাখবো। কারণ যত বেশি সবুজ করবো প্রাকৃতিকভাবে সে খাবারটা তৈরি করতে পারবে, কারণ ক্লোরোফিলের সংখ্যা বাড়াতে পারলেই সেটাই হবে উত্তম। এবং গাছে যেন কোনো রোগ পোকা না হয় সেজন্য দানা বিষ নিয়েছি আমি। এখানে আমি অ্যাপসল বললাম, এখানে আমি ডিএপি এবং এক চামচ পটাশ দিয়েছি, সঙ্গে কিন্তু ইউরিয়া দিয়েছি। এখানে ইউরিয়া কেন দিলাম, মানে গাছকে আমি চাইবে একটু বড়ো করতে, বড়ো করবো মানে বড়ো হলেই ডালপালাগুলো বড়ো হবে। কারণ আমার কাছে হাতে বেশি মাত্র দেড় মাস সময়, এর মধ্যে গাছকে একদম পরিপূর্ণভাবে তৈরি করে নিতে হবে। এবং এটা সবটা মিশিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে যতটুকু লাগবে আমি এখানে পুরোটাই লেগে যাবে আমার এখানে। কারণ মনে রাখবেন এই বর্ষার সময় কিন্তু কোনো অবস্থাতেই লিকুইড খাবার দেওয়া চলবে না, কারণ লিকুইড খাবার দিলে এটা জলের ওয়েলডেনেস আছে যেহেতু, কাজে এটা জলের সঙ্গে এটা বেরিয়ে যাবে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দিকে, মানে অগস্ট, এটা জুলাই, তা পরে হচ্ছে আপনার অগস্ট, অগস্ট মাসের শেষের দিকে আপনি আর একবার খাবার দেবেন, এবং সেই খাবারটাতে শুধু ফসফেট এবং পটাশ দেবেন। কারণ সেপ্টেম্বর মাসের মিডিল থেকে শুরু হয়ে যাবে প্রচুর পরিমাণে ফুল আসার। তো যাই হোক, একটু চেপে দেবেন এয়ার গ্যাপগুলো যদি না থাকে। আর এখানে একটু জল দিয়ে দিচ্ছি আমি ভরপুর। এই জল দিয়ে দিলাম, এবার জলটা অ্যাবজর্ব হয়ে যাবে যখন মাটিতে, আমি গাছটাকে সরিয়ে পূর্ণ রোদে রেখে দেব। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও কোনো উপকারে আসে অবশ্যই একটু লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হলো যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন। তো ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।